আপনার ওই যে ই চলছে না, ক্লাস চলছে না, এটা বের করে এলা। ভিডিও বানান ভিডিও করে সারাদিন ফেসবুকে ভালো হয়ে যাবে, ভালো চলে যাবে আগের দিন। আর যদি ভিডিও করি বেশি বেশি বাদ করি। থাকলে ইঞ্জিন রুমেই আছে। দেখলি গেছে আজকে দিলে ভাঙি দেব। একটা না বাজে ঢালা দিবি। এই সব দে, দুইজনে মিলে সব দে। একটা মেন বাজে হাত বাজা। আজকে কোনো কাম নাই। এক আরান মই আইতেছি মনির ভাই। আইয়া হবে হ্যান্ডেল লাগবে। তুই সিধই পড়ছস একবার। মোটা ভাই হলে আর একটু লম্বা ভাই হলে সাইডে কত হাতায় না লুজ কোনটা হয়েছে? হ্যাঁ খুল। হ্যাঁ কার করার না। এখান থেকে উঠবো না হয় তিন বাজা তিন বাজা রে আল্লাহ নাম ভাঙে যাইবো। এই যে পাইবেন নাঙ্গল দিবার পাইবেন।